আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেক ললিপপ অ্যান্ড্রয়েড ডিভাইসে স্ক্রিন রেকর্ড করতে গেলে ভিডিও ব্ল্যাক অথবা গ্রিন কালার হয়। আর এটা আপনাকে ফিক্স করতে হলে ফার্স্টে আপনি সেটিংয়ে যান। সেটিংয়ে গিয়ে নিচে ডেভেলপার অপশন এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে নিচে যান, নিচে গিয়ে এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে আপনি 720x480 MDPI এটাতে ক্লিক করুন। এটাতে ক্লিক করার পরে আপনি রেকর্ড স্টার্ট করুন। স্টার্ট করার পরে আপনি নান করে দিন। আপনি যদি নান না করেন তাহলে পারে আপনার ডিসপ্লের উপর এটা থাকবে। নান করে দিন, দেখুন যে নান করে দিচ্ছেন আর এটা নাই। আর হ্যাঁ, অবশ্যই আপনি যতবার রেকর্ড করতে যাবেন ঠিক সেম এটাই করতে হবে, এটা দিতে হবে। এটা রেকর্ড স্টার্ট করার পরে নান করে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পাবেন। মোবাইল সম্পর্কে যাবতীয় যত সমস্যা আছে আপনি কমেন্টে জানাবেন। মোবাইল রুট কাস্টমার মোবাইলে যে কোনো সমস্যা হলে কমেন্টে প্রবলেম সলভ করার চেষ্টা করবো অবশ্যই।